এই ডিপ ফ্রিজটা আসলে সবার জন্যই ভালো, কারণ এটা খুব একটা বড় না, খুব একটা ছোট না, এটা মাঝারি সাইজ। তো এই ডিপ ফ্রিজটা আর কি চলে বেশি। আমাদের প্রত্যেকটা ফ্রিজের সাথে স্ট্যাবিলাইজার সেট করা থাকে, যার কারণে আপনার এক্সট্রা স্ট্যাবিলাইজার ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। বিশাল ফ্রিজ, সামনে একটা কুরবানি ঈদ আছে। এক্সট্রা একটা ফ্যাসিলিটি, এটা হচ্ছে দুইটা ডোর আছে আলাদা আলাদা, আপনার ডাবল পার্ট বলা যায় এটাকে। এই দিক থেকেও খুলতে পারবেন, আলাদা আলাদা পোর্শন দেওয়া আছে, এদিক থেকেও খুলতে পারবেন। 7,000 টাকার উপরে ডিসকাউন্ট চলছে। 10,000 টাকার মধ্যে সে কিন্তু একটা ওয়ালটনের ভালো একটা ওয়াশিং মেশিন পেয়ে যাচ্ছে। এখানে এক পাশে ওয়াশ করতে পারবেন, এক পাশে ড্রায়ার করতে পারবেন। এখানে আপনার কোনো ঝামেলা নেই, যেহেতু কাপড়টা শুকায় বের হবে। তাহসিন বিন আলম এই চ্যানেলের কথা বললে আমরা ডিসকাউন্টটা দিয়ে থাকবো। হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ। আজকে আমরা চলে এসেছি ওয়ালটনের শোরুমে। এটা কিন্তু বাদশা ফয়সাল ইনস্টিটিউটের অপোজিটে রিং রোডের শম্পা মার্কেটের পাশে, আদাবর থানার পাশে। এখানে আমরা আজকে এই মুহূর্তে দেখাবো কিছু ডিপ ফ্রিজ এবং অত্যাধুনিক কিছু ওয়াশিং মেশিন। পুরো ভিডিওটিতে আমার আছে বিশাল বিশাল অফার। তো ভিডিওটি শুরু করা যাক। আপনার নামটা? সুমি। আচ্ছা, তো সুমি আপু আজকে আমাদেরকে দেখাবে ডিপ ফ্রিজ প্রথমে, তারপর আমরা ওয়াশিং মেশিনও দেখব। তো এই ডিপ ফ্রিজটার প্রথমে আমরা দেখি। তো আপু, এই ডিপ ফ্রিজটা কত লিটারের? এটা 125 লিটার ডিপ। আচ্ছা, এটা কি কি স্পেশাল ফ্যাসিলিটিস আছে? এখানে আপনি 125 লিটার খাবার রাখতে পারবেন, এবং এটার সাথে থাকছে 12 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, স্পেয়ার পার্টস 4 বছর, আর আফটার সেল সার্ভিস পাচ্ছেন 5 বছর। আচ্ছা আচ্ছা, সো এটার প্রাইসটা কত বর্তমানে? এটার প্রাইস আছে 26,990 টাকা। এটা কি ডিসকাউন্ট সহ? না, ডিসকাউন্ট ছাড়া। ডিসকাউন্ট আমাদের এখানে 13% ডিসকাউন্ট চলতেছে। তো 13% ডিসকাউন্ট হলো প্রায় কত হাজার টাকা ডিসকাউন্ট পড়বে? প্রায় 4,000 টাকা। 4,500 টাকা ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে। 21-22 হাজার টাকার মধ্যে এই ডিপ ফ্রিজটা কিনতে পাচ্ছেন। এটা হচ্ছে 125 লিটার। 125 লিটার। তাহলে আমরা পরেরটায় আসি। এটাও কি সেম? না, এটা একটু বড়। এটা হচ্ছে আপনার 145 লিটার। জি। এটার আবার একটা স্পেশালি জিনিস আছে, সেটা হচ্ছে ওটাতে লাইট ছিল না, কিন্তু এটাতে লাইট আছে। এইটার স্পেশালিটি হচ্ছে এটাতে লাইট আছে, এবং এই পাশে ছোট জিনিসগুলো রাখতে পারবেন, আর ভিতরটাও স্মুথ, আর লাইটও আছে পাশাপাশি। এটার কত লিটার? এটা 145 লিটার। 125 লিটার যেটা দেখলাম আমরা প্রথমে, ওটাতে কিন্তু লাইট ছিল না, কিন্তু এটাতে লাইট আছে। এটাতে কিন্তু লাইট আছে। হ্যাঁ, এটাতে লাইট পাবেন, এবং এটার সাইজ ওটার থেকে বড়। এটার প্রাইস আছে 29,990 টাকা। এটা আপনার ডিসকাউন্টে 25,000 টাকা মতো আসবে। ঠিক। প্রায় 4,500 টাকা মতো ডিসকাউন্ট পাবেন। আচ্ছা আচ্ছা, তাহলে এটা প্রায়। এরপর দেখবো আমরা সবচেয়ে আকর্ষণীয় একটা ডিপ ফ্রিজ। এটা কিন্তু সামনে কুরবানি ঈদ আসতেছে, এটা বড়। সো এই ডিপ ফ্রিজটা, এটা 205 লিটার। 205 লিটার। তো এই ডিপ ফ্রিজটা আসলে সবার জন্যই ভালো, কারণ এটা খুব একটা বড় না, খুব একটা ছোট না, এটা মাঝারি সাইজ। তো এই ডিপ ফ্রিজটা আর কি চলে বেশি। তো এইটা আপনার হচ্ছে 205 লিটার। এটার প্রাইস হচ্ছে 35,490 টাকা। এটার ডিসকাউন্টে নিলে আপনি 30,000 টাকায় পেয়ে যাবেন। আর এটার সাথেও 12 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে, স্পেয়ার পার্টস 4 বছর, আফটার সেল সার্ভিস 5 বছর। আর আমাদের প্রত্যেকটা ফ্রিজের সাথে স্ট্যাবিলাইজার সেট করা থাকে, যার কারণে আপনার এক্সট্রা স্ট্যাবিলাইজার ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। এটা আমরা 5,500 টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছি। তার মানে আমরা এই ফ্রিজটার বর্তমান মূল্য ডিসকাউন্ট সহ কত টাকা আসতেছে? 30,000। তাহলে এত বড় একটা ডিপ ফ্রিজ আমরা প্রায় 5,500-6,000 টাকা ডিসকাউন্টে পাচ্ছি। এবং এই ফ্রিজটার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। একটু কাছে এসে দেখা, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। চেকারও ভালো লাগবে, ব্লু কালারের। এইটা আর এটা কি সেম? হ্যাঁ, এটা সেম। এটারই আরেকটা কালার এটা। আচ্ছা আচ্ছা। আর আমাদের কাছে আরো অনেক কালার আছে। আচ্ছা আচ্ছা, তারপর আমরা দেখতে পাচ্ছি এই ফ্রিজটা। এই ফ্রিজটার কত লিটারের ফ্রিজ? এইটা হচ্ছে আপনার 255 লিটারের ডিপ ফ্রিজ। আচ্ছা, এটা খুললে দেখতে পারবেন, এটা অনেক বড় বিশাল ফ্রিজ। সামনে একটা কুরবানি ঈদ আছে, আপনারা চাইলে নিতে পারেন। এটার বর্তমান প্রাইস কত? এটার বর্তমান প্রাইস হচ্ছে 41,000। আচ্ছা, এটা ইনভার্টার টেকনোলজি। তার মানে কিন্তু বিদ্যুৎ বিলও কম আসবে। তার পাশাপাশি কিন্তু আপনারা এই ফ্রিজটাতে লাইট ফ্যাসিলিটিসও পাচ্ছেন। লাইটও আছে। তা ডিসকাউন্ট কত হচ্ছে এই ফ্রিজটাতে? এই ফ্রিজটাতে ডিসকাউন্ট পাবেন 6,000 টাকা। 6,000 টাকা ডিসকাউন্ট। ওকে। আর আরেকটা ফ্রিজ আমরা দেখতে পাচ্ছি, এটা কি সেম? না, এটা সেম না। এটা হচ্ছে আপনার 300 লিটার। এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বড় ডিপ ফ্রিজ।
তো এইটার আবার আপনার এক্সট্রা একটা ফ্যাসিলিটি, এটা হচ্ছে 2টা ডোর আছে আলাদা আলাদা, আপনার ডাবল পার্ট বলা যায় এটাকে। এই দিক থেকেও খুলতে পারবেন, আলাদা আলাদা পোর্শন দেওয়া আছে, এদিক থেকেও খুলতে পারবেন। আপনারা চাইলে এক পাশে মাংস রাখতে পারবেন, আরেক পাশে অন্যান্য আইটেম রাখতে পারবেন, দুধ মানে ডিপে যেগুলো রাখার মতো, বা আইসক্রিম রাখতে পারবেন, এক পাশে বক্স করা। জোস একটা ফ্রিজ, এবং সব থেকে আকর্ষণীয় এবং বড়। কত লিটার বলছিলেন? 300 লিটার। এটার মেন প্রাইস আছে 43,490 টাকা। এটার ডিসকাউন্টে আপনার আরও 7,000 টাকা কমে পাবেন, 7,000 টাকা ডিসকাউন্ট থাকবে এটাতে। আচ্ছা, তাহলে আমরা জানতে পারছি যে এই ফ্রিজটাতে প্রায় 7,000 টাকার উপরে ডিসকাউন্ট চলছে। দেখতে পাচ্ছেন আপনারা ফ্রিজটা কিন্তু অনেক বড়। 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে ফ্রিজটার দাম হচ্ছে 36,500 টাকা। তার মানে এত বড় একটা ডিপ ফ্রিজ আপনারা 12 বছরের গ্যারান্টি আছে কম্প্রেসার সহ মাত্র 36,500 টাকায় কিনতে পাচ্ছেন। অবশ্যই কিন্তু এসে আমাদের চ্যানেলের নাম বলতে হবে, তাই তো? তাহসিন বিন আলম, এই চ্যানেলের কথা বললে আমরা ডিসকাউন্টটা দিয়ে থাকবো। এটা হচ্ছে 125 লিটার একটা ডিপ ফ্রিজ। আচ্ছা, 26,990 টাকা। তো আমাদের এখান থেকে যদি আপনি প্রোডাক্টটা পারচেস করেন সেক্ষেত্রে ডিসকাউন্ট আছে। এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে আসবে, আরও 4,000 টাকা কমবে। তার মানে আপনারা যদি এইটা নেন তাহলে কিন্তু প্রায় আরও 4,000 4,500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। ফ্রিজটা খুবই সুন্দর এবং এটার ওয়ারেন্টি আছে, গ্যারান্টি কত বছর? এটা 12 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, স্পেয়ার পার্টসের 4 বছর, আর আফটার সেল সার্ভিস 5 বছর। তাহলে আপু আমরা এখন দেখবো ওয়াশিং মেশিন। সবচেয়ে লো রেঞ্জের ওয়াশিং মেশিনটা দিয়ে শুরু করি তাহলে। হ্যাঁ, মানে এই ওয়াশিং মেশিনটার প্রাইস কত? এটা হচ্ছে সেমি অটোমেটিক ওয়াশিং মেশিন। এটার প্রাইস হচ্ছে 11,850 টাকা। এটার মেন প্রাইস। এটা ডিসকাউন্ট করে 10,300 টাকা রাখা যাবে। তার মানে 10,000 টাকার মধ্যে সে কিন্তু একটা ওয়ালটনের ভালো একটা ওয়াশিং মেশিন পেয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এবার একটু বড়র মধ্যে যাই। এইটা হচ্ছে আপনার সেমি অটোমেটিক, কিন্তু ওইটাতে ড্রায়ার ছিল না, কিন্তু এটাতে ড্রায়ার আছে। এটাতে আপনি এক পাশে ওয়াশ করবেন, আরেক পাশে ড্রায়ার করবেন। হ্যাঁ, এই পাশটা হচ্ছে আপনার ড্রায়ার। আচ্ছা, এই দেখেন, এক পাশে ওয়াশ করতে পারবেন, এক পাশে ড্রায়ার করতে পারবেন, মানে ফুল প্যাকেজ একসাথে। প্রাইসটা কত আসছে? এটার প্রাইস আছে আপনার 18,350 টাকা। এটা হচ্ছে 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে। 2,000 টাকা ডিসকাউন্ট, তাহলে প্রায় 16,000 টাকার মধ্যে সে একটা ফুল প্যাকেজ ওয়ালটনের ওয়াশিং মেশিন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 10 কেজি কাপড় দিতে পারবে, শুকনা কাপড়। তো 10 কেজি শুকনা কাপড় দিতে পারবে এটার ভিতরে। 16,000 টাকার মধ্যে এত সুন্দর একটি ওয়াশিং মেশিন 10 কেজি দিতে পারবে কাপড়। এবং এর মধ্যে কিন্তু একটা পার্টে সে এই পাশটাতে হচ্ছে গিয়ে এই পাশটাতে সে ওয়াশ করবে এবং এই পাশটাতে ড্রাই করবে। তার মানে এটা নিলে তার ফ্যামিলির ফুল প্যাকেজ কমপ্লিট, আর কিচ্ছু লাগতেছে না। এর পাশাপাশি সিমিলার আরও কিছু মডেল আছে, এগুলো প্রায় অনেকটা সিমিলারই বলা যায়। দাম হয়তো কিছু দাম কম বেশি হতে পারে, সেম ফ্যাসিলিটিস। এক পাশে কাপড় হচ্ছে গিয়ে ওয়াশ করবে আর এক পাশে শুকাবে। এটার দামটা কত? এটা 19,750 টাকা। এখানেও 2,000 টাকা ডিসকাউন্ট আছে। তার মানে এটাও সে প্রায় 16-17 হাজার টাকার মধ্যে কিনতে পাচ্ছে। বাট দুইটা কিন্তু সেমই প্রায়। আপনারা যদি একটু কমের মধ্যে নিতে চান, এটা 16-র মধ্যে কিন্তু এটা নিতে পারবেন। এটা কিন্তু কালারটাও পারফেক্ট কালার, সুন্দর। এবং ওয়াশিং মেশিনগুলা কিন্তু এখন অনেক প্রয়োজন, তার কারণ এখন বুয়া রেখে কাপড় ধোয়ার চেয়ে ওয়াশিং মেশিনে নিজেই করা ভালো। কারণ সব কিছু মিলায় আর কি ওয়াশিং মেশিন অনেক প্রয়োজনীয় এখনকার যুগে। এবার আমরা দেখবো হচ্ছে অটোমেটিক ওয়াশিং মেশিন। এটা হচ্ছে আপনার অটোমেটিক ওয়াশিং মেশিন। এখানে আপনার কাপড় দেওয়ার পর ড্রাই হয়ে একবার কাপড়টা বের হয়ে যাবে। এটা হচ্ছে আপনার 7 কেজির একটা ওয়াশিং মেশিন। এটার প্রাইস আছে আপনার 31,450 টাকা। এটা আপনি 3 থেকে 4,000 টাকা ডিসকাউন্ট পাবেন। 3 থেকে 4,000 টাকা? হ্যাঁ। আচ্ছা, আর এইটা কি সেম? এটা সেম, শুধু এটা হচ্ছে 7 কেজি, এটা হচ্ছে 8 কেজি। এটা হচ্ছে অটোমেটিক ওয়াশিং। অটোমেটিকের সুবিধাটা কি যদি একটু খুলে বলতেন? অটোমেটিকে আপনার সুবিধা হচ্ছে আলাদা আলাদাভাবে কাপড় ওয়াশ করতে পারবেন। কটন কাপড়ের জন্য আলাদা মোড আছে, জিন্সের জন্য আলাদা মোড আছে, এবং এটার সাথে এয়ার ড্রাই অপশন একটা আছে, যেটা সেমি অটোমেটিকে নেই কিন্তু অটোমেটিকে আছে। আর এখানে আপনার কোনো ঝামেলা নেই, যেহেতু কাপড়টা শুকায় বের হবে,
বারবার হাত দিয়ে তুলে দিতে হবে না। সেমি অটোমেটিকে তো ছিল যে আপনাকে কাপড়টা তুলে আরেক জায়গায় দিতে হচ্ছে, তো এটাতে না, একবারে কাপড় দিয়ে দেন, একবারে ওয়াশ হয়ে বের হবে, শুকায় বের হবে। সো গাইজ, আমরা ওয়াশিং মেশিন এবং ডিপ ফ্রিজ দেখলাম, অনেক ছাড় ছিল, এবং এই শোরুমটা হচ্ছে শম্পা মার্কেটের ঠিক পাশেই, বাদশা ফয়সালের অপোজিটে, আদাবর থানার পাশে। আপনারা চাইলেই চলে আসতে পারেন। আমি আমার ভিডিওর স্ক্রিনে ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দিব, অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা চলে আসবেন ওয়ান ব্যাংকের নিচে। এবং এসে অবশ্যই কিন্তু আমার চ্যানেলের নাম বলতে হবে, তাহসিন বিন আলম, অবশ্যই তারা একটু ডিসকাউন্ট করবে। এবং পাশাপাশি কিন্তু আপনারা কিস্তিতেও এগুলো কিনতে পারবেন। সো গাইস, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, সাথেই থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।